हेलो गाइस, वेलकम टू प्रॉब्लम सॉल्व विद हृदय। आज के देख कि एक प्रोटेक्टेड फाइलर पासवर्ड हमें ना जेने कीभे फाइल ओपन करते। सपोज मन करूँ हमारे एक फाइल आता हलो पासवर्ड प्रोटेक्टेड, किंतु ये पासवर्ड हमें को कारण भूले गेसि अथवा पासवर्ड हमें जानी ना, क्यों हमारे फाइल ओपन करा लगे। तालोले ओपन करते आज के शिखब ये पासवर्ड ना जेने पासवर्ड भूले जाए क्यों ओपन करते जिनिसटा आज के पाइथन माध्यम शिखब। ओके, चलो देरी ना शुरू करा जा। आज के कोड सम्पूर्ण लिखब पाइथन कम्पाइलारे। अपनारा जरा पाइथन कम्पाइलार इन्स्टल करें ता इन्स्टल कर नीन। आगे एखे एक प्रोजेक्ट फाइल क्रिएट कर रखी। जरा प्रोजेक्ट फाइल क्रिएट करते ता जस्ट शुद्ध फाइले क्रिएट करबें, करार निव प्रोजेक्ट करारे एखे सब प्रिनेम प्रिनेम कर जस्ट अपना इंटरप्रेटर सिलेक्ट करारे क्रिएट क्लिक कर लेना नतून एक एनवायरनमेंट क्रिएट हो जाए। ओके, अपने प्रोजेक्ट फाइल क्रिएट करा गेले आज के जो कोडटा लिखब से मड्यूलर सहयोगिता निब, एक हलो पिक पीडीएफ और एक हलो टाइम। ओके, जो हमसे हमें मड्यूल दो इन्स्टल कर इन्स्टल करार्जन प्रथम आपके टर्मिनाले क्लिक करते हैं। टर्मिनाले क्लिक करार एखे जस्ट लिखते हैं पिप इन्स्टल INSTALL इन्स्टल PIKE पिक पीडीएफ। ओके, पिक पीडीएफ लेखार पर इंटर हिट कर लेना एनवायरमेंटर संगे ये मड्यूलटा इन्स्टल हो जाए। ओके, हमारे जेहतु आगे इन्स्टल करा से इन्स्टल कर ला। एरपर जो मड्यूल हलो से हलो टाइम। टाइम हलो बाई डिफल्ट पाइथनर संगे अटोमेटिक इन्स्टल थे, जार कारण अपन इन्स्टल करा लागे ना, ये अटोमेटिक इन्स्टल करा थे। ओके, एखन हमें कि करब एन जस्ट जेहतु हमने इन्स्टल करा कमप्लीट हो गो। इन्स्टल करा कमप्लीट हो गए एखे कि शुद्ध इन्स्टल कर ले तो चलो ना, इटे काजे लगाते हैं। काजे लगानों जो कि करते हैं मड्यूल दुईटा इम्पोर्ट कर नहीं आसते। ओके, हमें एन कि करब इम्पोर्ट कर IM इम्पोर्ट पिक पीडीएफ। ओके, इम्पोर्ट कर लिक पीडीएफ एवं इम्पोर्ट करब हमें टाइम टाइम। ओके, हमारे दुईटा मड्यूल क्या हो गो इम्पोर्ट करा शेष हो गल। एन आप जेहेतु एक करब एक प्रोटेक्टेड प्रोटेक्टेड फाइल के करब क्रैक कर खुले फिलब, जेहतु हमें क्रैक करार्जन क्यों लगे हमारे पासवर्ड लगे, क्योंकि पासवर्ड तो जानी ना। तो एखे कि पासवर्ड दीते हैं से तो जानी ना। आप किस जे रखम पासवर्ड मन थे सरकम जो ट्राई करी तेल को एक समय खुलते परे, क्योंकि जदि ना खुले जो ना मैच ना करें तो खुलबे ना। किंतु आमरा एर आगे जो भिडियो देखे देखेम से भिडियोते मैं पार्ट वन देखेम क्यों अपनी मिलियन मिलियन पासवर्ड क्रिएट कर एक TXT फाइलर भर स्टोर कर रखते। देखो हमारे क्योंकि हमें थ्री कैरेक्टर प्राय कत एखे जो क्लिक कर देखा देखें एखे 830,585 पासवर्ड क्योंकि क्रिएट कर आगे रखी। क्यों ये पासवर्ड क्रिएट कर रखते हैं ये जी अपारा शिखते चान पार्ट वन भिडियो देखे आसें हमारे यूट्यूब चैनल और फेसबुक पेज दोटाते ही अपलोड देखान देखते पाबीन क्यों अपना पाइथन यूज कर एक पासवर्ड पासवर्डर वायर हाउस क्रिएट कर रखते करें। ओके, एन आप केटे दिल। सो हमारे एखे कि आज है पासवर्डर वायर हाउस मैंने एखे हमारे मिलियन मिलियन पासवर्ड क्यों आज क्रिएट कर रखा है। एन पासवर्ड थे एक पासवर्ड क्यों करबाने मैच करना ट्राई करब, क्योंकि हमें जी 1 मिलियन पासवर्ड हमें जो हाथे टाइप कर मैच करते चाहिए हमारे सारा जीवन लेगे जाए तैना। तो आप करब आप पाइथन सहयोगी यह करब एखे से ही पासवर्डर फाइल्ट के ओपन करब। हमें सपोज क्य कर ओपन कि करब ओपेनर भर जस्ट हमें वार्ड लिस्ट TXT मैं एखे जो पासवर्ड रखिल मैं वार्ड लिस्ट TXT से फाइल्ट की करलम जस्ट ओपन कर लपन करारे ये एक ভেরিয়েবল ভিতর স্টোর করব। ওকে, আমি ভেরিয়েবলটার নাম দিয়ে দিলাম হলো পাসওয়ার্ড পাসওয়ার্ড আন্ডারস্কোর ফাইল। ওকে, পাসওয়ার্ড ফাইল ও আর সরি মিস্টেক পাসওয়ার্ড ফাইল। ওকে, পাসওয়ার্ড ফাইলের ভিতর আমি কি করলাম একটা আমার যে পাসওয়ার্ডের যে ফাইল ছিল সেটাকে আমি ওপেন করে রাখব। ওকে, ওপেন করার পর এখন আমি কি করব আমি জাস্ট একটা ফর লুপ চালাবো ফর INPASS পাসওয়ার্ড ফাইল। এখন কি হচ্ছে ये पासवर्ड फाइल भेतर कि आज है जो मैंने ये 800,000 हमारे पासवर्ड एखे क्रिएट कर 800,000 पासवर्ड क्यों से हमारे पासवर्ड फाइल भेतर एन आम पासवर्ड फाइल भेतर ही फाइल्ट के ओपन करके ये जो आयना दिए मैंने आयना दिए जस्ट हमें पासवर्ड दी तेल एक मिनिंगफुल है WORD पासवर्ड।
ওকে এখন কি হচ্ছে এই যে পাসওয়ার্ড ফাইল এই পাসওয়ার্ড ফাইলের ভিতরে তো আমার প্রায় 1 মিলিয়ন কি আছে পাসওয়ার্ড আছে এই 1 মিলিয়ন পাসওয়ার্ড থেকে একটা একটা করে পাসওয়ার্ড কি হবে এই পাসওয়ার্ডের ভিতরে ঢুকবে হ্যাঁ চলুন আমরা দেখে নিই আসলে ঢুকতেছে কিনা পিআর আইডি প্রিন্ট পাসওয়ার্ড ওকে আমরা যদি এখন প্রিন্ট করি পাসওয়ার্ড মানে এই পাসওয়ার্ডটা আসলে পাসওয়ার্ডটা কি আসছে আমরা যদি দেখার জন্য একটু প্রিন্ট করি তাহলে দেখেন রান করার পর এখানে কিন্তু আমার পাসওয়ার্ডগুলো আসছে আমি যদি একটু জুম করি আমার এটা তাহলে দেখেন এখানে কি হচ্ছে একটা করে পাসওয়ার্ড আসছে একটা করে কি ইন্টার চলে আসছে মানে কি একটা ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক জায়গা চলে আসছে একটা পাসওয়ার্ড আসছে একটা নতুন লাইন ব্ল্যাঙ্ক চলে আসছে তাহলে এই জিনিসটা কি আমাদের তো একটা করে হিট করবে একটা ব্ল্যাঙ্ক হিট করবে একটা করে হিট করবে একটা ব্ল্যাঙ্ক মানে আমার ডাবল টাইম চলে যায় আমি কি করে এই যে একটা নতুন লাইন ক্রিয়েট হচ্ছে এই এই নতুন লাইনটাকে বাদ দিতে পারি জাস্ট পাসওয়ার্ডের সাথে পাসওয়ার্ড ডট এসটি স্ট্রিপ করে দেবো এখন যদি আমি স্ট্রিপ করি তাহলে দেখতে পাবেন আপনারা যে এখানে এই যে আমার আর কিন্তু নতুন লাইন ক্রিয়েট হচ্ছে না দেখেন একটা করে একটা পাসওয়ার্ডই আসতেছে একটার পর একটা পাসওয়ার্ড আসছে আমার কিন্তু কোনো নতুন লাইন আসতেছে না ওকে গুড এখন আমরা কি করব এই যে আমরা এই এই জিনিসটা আমরা করলাম এই জিনিসটা কি করি আমরা একটা ভেরিয়েবলের ভিতর স্টোর করে দিই এখানে আমাদের প্রিন্টের কোনো কাজ নেই এখন আমরা জাস্ট এখানে লিখলাম নিউ আন্ডারস্কোর পাসওয়ার্ড ওকে নিউ আন্ডারস্কোর পাসওয়ার্ড এটা ভেরিয়েবল নিলাম ভেরিয়েবলের ভিতর কি করলাম আমরা এই জিনিসটা রেখে দিলাম ওকে এখন একটা একটা করে পাসওয়ার্ড আসবে এবং স্ট্রিপ করবে যে একটা করে লাইন ছিল আমি যদি এখানে একটু দিয়ে দিই তাহলে আরও সুন্দর হবে বিষয়টা নিউ লাইন ওকে একটা করে নিউ লাইনকে বাদ দিয়ে ও যে পাসওয়ার্ড ক্রিয়েট করবে সেটা কি করলাম আমরা নিউ পাসওয়ার্ডের ভিতর স্টোর করে রাখলাম আমি কিন্তু পাসওয়ার্ডগুলো পেয়ে গেলাম এখন আমাদের কী করতে হবে এই পাসওয়ার্ডটা আমাদের কি এই যে ফাইলে এই ফাইলটাকে ক্র্যাক করার জন্য এখানে হিট করতে হবে ওকে চলুন তাহলে আমরা একটু ট্রাই করি ওকে এখানে আমরা কী লিখবো ট্রাই ট্রাই করে আমরা কী লিখবো এখানে লিখবো কি আমরা এই যে একটা মডিউল ইনস্টল করছিলাম পিক পিডিএফ এই পিক পিডিএফটাকে এখানে আমরা কল করব পিআই কে পিক পিডিএফ ডট ওপেন যে পিক পিডিএফ তুমি বসে না থেকে এখানে চলে আসো আসার পরে তুমি কী করবা একটা ফাইলকে ওপেন করবা কোন ফাইলকে ওপেন করব এই যে আমরা এখানে একটা ফাইল রেখে দিছি কি প্রবলেম সলভ ডট পিডিএফ এই পিডিএফ ফাইলটাকে ওপেন করতে গেলে কী লাগবে পাসওয়ার্ড লাগবে দেখেন পাসওয়ার্ড লাগবে এই ফাইলটাকে কী করবো আমরা ওপেন করবো ওকে তুমি কি করবা ওপেন করবা প্রবলেম সলভ ডট পিডিএফ এই পিডিএফটাকে কি করবা ওপেন করবা ওপেন করতে হলে কি দেওয়া লাগবে আমার পাসওয়ার্ড ওকে আমি আমি তো পাসওয়ার্ড জানি না জানলে আমরা ডিরেক্টলি এখানে কি করতাম পাসওয়ার্ড দিয়ে দিতাম কিন্তু আমি তো পাসওয়ার্ড জানি না তাহলে আমরা কি করব এই যে আমরা একটা একটা করে পাসওয়ার্ড নিচ্ছি এই একটা একটা করে পাসওয়ার্ড এখানে কি করাবো ওকে নিউ পাসওয়ার্ডটাকে এখানে ঢুকাই দিব যাতে ও একটা একটা করে পাসওয়ার্ড নিয়ে ও কি করতে পারে খোলার ট্রাই করতে পারে ওকে এখন আমি একটা একটা করে পাসওয়ার্ড খোলার ট্রাই করে দিলাম ওকে হ্যাঁ যে একটা একটা করে পাসওয়ার্ড খুলবে ওকে খোলা শেষ তাহলে এখন আমি কি করব আমার ট্রাই করবে ও আর যদি ট্রাই করে খুলতে না পারে তাহলে কি হবে একসেপ্ট করবে কিছুই করবে না জাস্ট পাস করবে ওকে আমার কিন্তু এতটুকু আমার কিন্তু প্রবলেম সলভ হয়ে গেছে কিন্তু আমরা যদি এখন রান করি তাহলে আমাদের কিন্তু এখানে কিছুই আসবে না এখানে আমি কোনো প্রিন্ট ফাংশনই ইউজ করিনি যার কারণে আমার কিন্তু আউটপুটে আমরা কোনো কিছুই কি দেখতে পারবো না এর জন্য আমরা কিছু প্রিন্ট ফাংশন ইউজ করি ওকে প্রিন্ট ফাংশন ওকে আমি প্রিন্ট ফাংশন কোথায় ইউজ করতে পারি অতিরিক্ত জুম হয়ে গেছে আমি যদি একটু জুম ক্লোজ করি ওকে এখন অলরাইট এখন আমরা এখানে কি করতে পারি প্রিন্ট করতে পারি যে পাসওয়ার্ড আমি একবার একটু ফরম্যাটিং করে নিই ফরম্যাটিং ওকে এফ দিয়ে ফরম্যাটিং করার পরে এখানে আমি জাস্ট লিখে দিলাম PAWS পাসওয়ার্ড FOUND ফাউন্ড ওকে পাসওয়ার্ড ফাউন্ড যখনই পাসওয়ার্ড আমার এই ফাইলটা ওপেন করতে পারবে তখন কী করবে প্রিন্ট করবে পাসওয়ার্ড ফাউন্ড এখন পাসওয়ার্ডটা কি এটা দেখার জন্য আমি আবার এখানে প্রিন্ট করি হ্যাঁ প্রিন্ট PA এখানে একটু ফরম্যাটিং করে নিই আমি PAWS পাসওয়ার্ড সরি PAWSWORD পাসওয়ার্ড ইজ পাসওয়ার্ড কোনটা হবে বলেন তো এখানে পাসওয়ার্ড হবে নিউ পাসওয়ার্ডটা ওকে এখানে আমি নিউ পাসওয়ার্ডটাকে মেনশন করে দিলাম তাহলে দেখাবে আমার যে নিউ পাসওয়ার্ডটা এখানে এই ফাইলটা ওপেন করতে পারবে সেই পাসওয়ার্ডটা আমার এখানে দেখাবে পাসওয়ার্ড ইজ এত তার মানে সে পাসওয়ার্ডটা ওপেন করতে পারলে সেই পাসওয়ার্ডটা আমাকে দেখাই দেবে যে পাসওয়ার্ড ফাউন্ড এত এখন আমরা কী করলাম আমরা এখানে একটু টাইম রাখছিলাম তাই না এখন কী করছিলাম এখানে একটা টাইম মডিউল ইনস্টল করছিলাম কিন্তু এই টাইম মডিউলটা আমরা কাজে লাগাইনি তাই না এখন আমরা কাজে লাগাবো কারণ কি আমি কত সময়ের ভিতরে পাসওয়ার্ডটা খুঁজলাম খুঁজে পেলাম এটা একটু আমরা দেখতে চাচ্ছি ওকে তাহলে আমরা কী করবো যখনই আমার কোডটা রান হবে তখন আমার একটা স্টার্ট টাইম রান হবে STARTT স্টার্ট টিআইএম স্টার্ট টাইম নামে একটা ভরিয়েবল নিলাম যার ভিতরে আমি
টাইম ডেটা কম যে টাইম তুমি বসানো থেকে তোমার যে টাইম মডিউল আছে সেটা অ্যাক্টিভ করে দাও। ওকে, করার পরে এর ভিতরে কী হলো, আমার বর্তমান যে টাইমটা আছে সেটা ঢুকে গেল স্টার্ট টাইমের ভিতরে। এখন যখনই আমার পাসওয়ার্ড খুঁজে পাবে তখন আমি এখানে একটা কী করবো, ইন টাইম দিয়ে দেবো, ইন টাইম। ওকে, ইন টাইম সমান আমরা দিয়ে দিলাম টাইম মডিউল, তুমি আবার আসো, আসার পরে এখানেও তোমার টাইম জিনিসটাকে কী করো, কাজে লাগাও। কাজে লাগালে তাহলে কী হলো, আমরা এখানে একটা স্টার্ট টাইম পেলাম, একটা ইন টাইম পেলাম। এখন আমি লিখলাম পাসওয়ার্ড ফাউন্ড ইন, যদি এখানে আমি কী করতে পারি, ইন টাইম, ইন টাইম থেকে যদি আমি স্টার্ট টাইমটাকে বিয়োগ করে দিই তাহলে কত টাইমের ভিতরে খুঁজে পেলো এটা কিন্তু আমরা দেখতে পাবো। এই যে পাসওয়ার্ড ফাউন্ড ইন এত, এটা কি কিসে আসবে, ভ্যালুটা সেকেন্ডে। ওকে, সেকেন্ডে আসবে, এই যে ভ্যালুটা আসলো আমাদের কিসে আসবে, সেকেন্ডে আসবে। ওকে, আমি এখানে একটু ফরম্যাটিং করে নিই, এটার পরে যদি আমরা জাস্ট ফোর স্টেপ পর্যন্ত নিয়ে আসবো। ওকে, ফোর স্টেপ না, আমরা থ্রি স্টেপ পর্যন্ত নিয়ে আসবো। ওকে, আমাদের এখানে দেখাই দিবে যে কত স্টেপ পর্যন্ত আমরা নিলাম, এখানে আমাদের টাইমটা দেখাবে এত। আমি এটাতে ডিরেক্টলি স্ট্রিংয়ে কনভার্ট করে দিলাম, স্ট্রিং মোডে আসবে এত। ওকে, এখন এত সেকেন্ড হলো, হ্যাঁ আমাদের এত সেকেন্ডে দেখালো, কিন্তু আমার যখন যখন হচ্ছে কি পাসওয়ার্ডটা কি ফাইলটাকে খুলে ফেলবে তখন কিন্তু আমার এই প্রিন্ট ফাংশনগুলো কাজ করবে। তার আগে কিন্তু আমার এখানে আউটপুটে কোনো কিছুই শো করতেছে না, কারণ এর উপরে কোনো আউটপুটই দেওয়া নেই। তাহলে আমরা আরেকটু আউটপুট দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, আমরা এখানে কী করবো, আমরা বলতে পারি যে এত পাসওয়ার্ড মানে কতগুলো পাসওয়ার্ডও ম্যাচ করলো আমরা এটা দেখতে পারি। হ্যাঁ, তাহলে আমরা এখানে আরেকটা কী করতে পারি, এখানে আমরা করতে পারি কাউন্ট, COUNT, কাউন্ট নিলাম আমরা। কাউন্ট, কাউন্ট ইনিশিয়ালি আমরা কী করলাম, জিরো করে রাখলাম। ওকে, কাউন্ট যখনই আমরা জিরো করে রাখলাম, এরপরে যখন আমরা ফর লুপ চালাবো মানে একটা একটা করে এই যে পাসওয়ার্ড ফাইল থেকে পাসওয়ার্ডের ভিতরে ঢুকবে এবং নতুন পাসওয়ার্ড ক্রিয়েট হবে, তখনই কাউন্ট এক এক করে বাড়বে। হ্যাঁ, আমি এক এক করে বাড়াই দিই, কাউন্ট প্লাস সমান ওয়ান, এক এক করে কী হবে, কাউন্টটা বাড়বে। এখন আমি এখানে কী প্রিন্ট করবো, এখানে প্রিন্ট করবো যে প্রিন্ট ফরমেটিং করবো, ফরমেটিং করার পরে এখানে লিখবো যে কাউন্ট, কাউন্টের ভিতরে থাকবে কতগুলো পাসওয়ার্ড ও ট্রাই করতেছে, এত পাসওয়ার্ড ইজ টিএসটি টেস্টেড। হ্যাঁ, এত পাসওয়ার্ড ইজ টেস্টেড। এখন আমি যদি পাসওয়ার্ডও দেখতে যাই রিয়েল টাইম যে কী পাসওয়ার্ডটা ও টেস্ট করতেছে, এটার জন্য আমি কী করবো, এখানে জাস্ট নিউ আন্ডারস্কোর পাসওয়ার্ড ধরে কী করলাম, মেনশন করে দিলাম। ওকে, আমার কোডটি কিন্তু শেষ। এখন যদি আমি একটু জুম আউট করি তাহলে আমরা দেখতে পারবো মাত্র 20 লাইনের কোড। এখন যদি আমি একটু আরেকটু সাজাই নিই এখানে তাহলে লাইনগুলো আরও কমে যাবে। ওকে, যাই হোক, এখন কি 20 লাইনের কোড আছে, এই কোডটাকে আমরা যদি এখন রান করি তাহলে আমরা দেখতে পারবো যে এই ফাইলটাকে ও কি অ্যাক্সেস করতে পারবে। আসলে এই ফাইলটা আমি অনেক আগে মেট করে রাখছিলাম, পাসওয়ার্ডটা আমারও মনে নেই, তাই আমি প্রথমে একটা কারেক্ট পাসওয়ার্ড দিয়ে আপনাকে খুলে দেখাইতাম যে এটা হলো কারেক্ট পাসওয়ার্ড। আচ্ছা, দেখি ও আমাকে কারেক্ট পাসওয়ার্ড দিতে পারে কিনা, আমরা খুলতে পারি কিনা। ওকে, আমরা এখন জাস্ট রান করি কোডটা, রান করলেও কিন্তু দেখাচ্ছে, দেখেন এতগুলো পাসওয়ার্ড, কিন্তু এটা দেখতে কিন্তু সুন্দর লাগছে না, যার কারণে আমি একটু অফ করলাম। অফ করে আমরা একটু মডিফাইড করি এখানে। হ্যাঁ, এখানে আমরা কী করলাম, কাউন্ট এখানে আমি একটা ব্যাকস্ল্যাশ আর দিলাম, দেওয়ার পরে এখানে আমরা কী করবো, কোমা ইন্ড সমান, মানে এখানে নতুন লাইনেই করবে না। ওকে, তাহলে আমাদের এখানে কী করা লাগবে, এখানে আরেকটা প্রিন্ট ফাংশন ইউজ করা লাগবে, যেহেতু আমি ওখানে ইন্ট ইউজ করছি। প্রিন্টের ভিতরে দেখবো জাস্ট আমি একটা নিউ লাইন মেনশন করে দেবো, হ্যাঁ ব্যাকস্ল্যাশ। ওকে, এখন যদি আমি রান করি তাহলে দেখেন এই সুন্দরভাবে দেখাচ্ছে যে অলরেডি কিন্তু কি 50টা 60টা 100 প্লাস কিন্তু পাসওয়ার্ড টেস্ট করে ফেলছে। আমরা যদি একটু এখানে আপনাদের জুম করে দেখাই, দেখেন ও কিন্তু পাসওয়ার্ড ট্রাই করতেছে। হ্যাঁ, প্রায় কত 300-200 প্লাস পাসওয়ার্ড কিন্তু ও কয়েক সেকেন্ডের ভিতরে ট্রেড করে ফেলছে, কিন্তু এখনও ম্যাচ করতে পারে। ওকে, আমরা একটু সময় দিই, দেখি ম্যাচ করতে পারে কিনা। দেখেন অলরেডি কিন্তু ও প্রায় 800 পাসওয়ার্ড টেস্টেড করে ফেলছে, কিন্তু এখনও কিন্তু ম্যাচ করতে পারেনি। দেখেন কয়েক সেকেন্ডে কিন্তু ও 1000 প্লাস পাসওয়ার্ড হিট করে ফেলছে, যেটা কিন্তু মানুষের দ্বারা পসিবল না। ওকে, এরকম আপনারা কিন্তু মিলিয়ন মিলিয়ন পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনাদের একটি টেক্সট ফাইলের ভিতর স্টোর করে রাখতে পারেন। এর ভিডিওটা আমরা আগে দেখাইছিলাম, ওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এবং এখানে কিন্তু 1300 পাসওয়ার্ড অলরেডি হিট করে ফেলছে সার্ভারে, এখনও কিন্তু ম্যাচ করতে পারেনি। দেখি ও কত সময়ের ভিতরে এটা খুঁজতে পারে।
অলরেডি 3000 প্লাস পাসওয়ার্ডও হিট করে ফেলছে, এখনো ম্যাচ হয়নি। অলরেডি 4000 প্লাস পাসওয়ার্ড হিট করে ফেলছে, দেখেন কয়েক মিনিটে কিন্তু 4000 প্লাস পাসওয়ার্ডও হিট করছে, কিন্তু এখনো বেলাইতে পারেনি। কিন্তু 5000 প্লাস অলরেডি হিট করে ফেলছে, তারপরে কিন্তু ম্যাচ হয়নি। ওকে, 6000 প্লাস কিন্তু হিট করে ফেলছে, এখনো বাইনি। অপস, আমার কিন্তু দেখেন আমার কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু পেয়ে গেছে, দেখেন পাসওয়ার্ড ফাউন্ড ইন 307 সেকেন্ড, 307 সেকেন্ড টাইম লাগছে, যার ভিতর পাসওয়ার্ড পেয়ে গেছে। এখানে দেখেছে বড় হাতের আই ফোর এবং একটা ডলার সাইন। ওকে, এই কারণে এত হার্ড পাসওয়ার্ড, যার কারণে আমার কিন্তু অনেক টাইম লেগে গেছে। ওকে, আমরা এটাকে কপি করি, দেখেন আমার কোড কিন্তু এখনও রান হয়ে আছে, দেখছেন এটাকে আমাদের কিন্তু একটা বাগ ধরা পড়ছে, এই বাগটাকে আমাদের দেখেন সলভ করতে হবে। তার আগে আমরা দেখে আসি আসলে আমার পাসওয়ার্ডটা কারেক্ট কিনা। ওকে, আমি পাসওয়ার্ডটা জাস্ট এখানে কপি করলাম। ওকে, কপি করার পরে যদি আমি এখানে যে ফাইলটা ছিল এই ফাইলটাকে আমি জাস্ট এই পাসওয়ার্ডটা আমি কী করবো, পেস্ট করলাম। পেস্ট করার পর ওপেন ক্লিক করলে বুম, আমার কিন্তু ফাইলটা কী হলো, ওপেন হয়ে গেল। আচ্ছা, এখন এই যে ফাইলটা ওপেন হয়ে গেল এটা কিন্তু সুন্দরভাবে ওপেন হয়েছে, কিন্তু আমাদের একটা বাগ ধরা পড়ছে যে আমার ফাইল ডিটেক্ট করার পরেও কিন্তু এখনও হিট করেই যাচ্ছে সার্ভারে। ওকে, আমি জাস্ট অফ করলাম, কারণটা আমি একটু আপনাদের দেখে আমি আর একটু জুম করি। দেখেন দেখেন আমি কিন্তু এখানে ট্রাই করার পরে আমি জাস্ট যখন পাসওয়ার্ড শেষ পাসওয়ার্ড পেয়ে যাবে তখন কিন্তু আমি কোডটা ব্রেক করি, যার কারণে কিন্তু সেই যাচ্ছে BREAK। ওকে, এখন কী হবে, যখনই ও পাসওয়ার্ড ম্যাচ করে ফেলবে আমাকে পাসওয়ার্ড দেখানোর পরে ও কী করবে, পাসওয়ার্ডটি আমাদের যে লুপটা চলতেছে লুপটাকে ব্রেক করে দেবে। ওকে, এখন সুন্দরভাবে আমাদের চলবে, পার্টটাও শেষ হয়ে গেল। এখন দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে গেছে, পাসওয়ার্ড পাওয়ার পরে আমরা কিন্তু ফাইলটাকে অ্যাক্সেস করতে পারবো। পাইথন দিয়ে আমাদের অনেকগুলো ভিডিও বানানো আছে, অনেকগুলো মজার মজার প্রজেক্ট করা আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।